বন্ধুরা, এই ছেলেটি ইউটিউবে ভিডিও দেখছিল, বরফ গালে নিয়ে এইভাবে জুস নিলে নাকি অনেক সুন্দর ধোঁয়া বের হতে থাকে। এই ছেলেটিরও এটি বিশ্বাস হয় না। তারপর সে একটি গ্লাসে কিছু বরফ নিয়ে নেয় এবং একটি জুসের বোতল নিয়ে নেয়। তারপর সে বরফটা গালে দিয়ে জুস খেতে যায়। দেখা যাক কি হয়। বন্ধুরা, তোমরা যদি এই ছবিটিকে মানো তাহলে ভিডিওটিতে একটি লাইক দাও, আর যদি এই ছবিটিকে মানো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বন্ধুরা, তোমরা কে কোনটাকে মানো কমেন্ট করে জানিয়ে দাও। তারপর জুস গালে দেওয়ার পরে ধোঁয়া বের হতে থাকে।